নমস্কার বন্ধুরা, দ্য শ্রেয়াস কিচেনে এই পর্বে আমি নিয়ে এসেছি পনিরের এমন একটি রেসিপি যা ভীষণই সহজে তৈরি হয়ে যায় আর খুবই সুস্বাদু। নির্ঝঞ্ঝাট এই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। পনিরের এই রেসিপিটি একবার জানা হয়ে গেলে তখন কিন্তু অন্য রেসিপিগুলো আর করতে ইচ্ছা করবে না, কারণ খুবই সহজে এবং খুবই ঝামেলাবিহীনভাবে এই পনির রেসিপি তৈরি হয়ে যায়। আফগানি পনির রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্য পনিরগুলোকে আমি একটু লম্বা লম্বা করে এইভাবে কেটেছি। এতে প্রথমে সামান্য একটু নুন আর একটু লেবুর রস দিয়ে রেখে দেব। পনিরটা একটু ম্যারিনেট হতে রেখে দেব। সামান্য একটু লেবুর রস আর নুন দিয়ে দিলাম। এবারে আমি এটাকে একপাশে রেখে একটা মশলা পেস্ট করব। এতে আমি নিয়েছি একটা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, 4টে রসুনের কোয়া আর হাফ ইঞ্চি আদা নিয়েছি, বেশ খানিকটা ধনে পাতা। ধনে পাতাটা একটু বেশি পরিমাণ নিয়েছি, প্রায় 1 কাপ। এগুলোকে একটা পেস্ট তৈরি করে নেব। তবে এর সাথে আমি মেশাবো, এখানেই দিয়ে দেব আমি একটু ভিজিয়ে রাখা কাজু বাদাম। কাজু বাদাম এখানে 8-10টা আমি একটু ভিজিয়ে রেখেছিলাম। 2 চামচ দই আর দিয়ে দিচ্ছি ফ্রেশ মালাই। ফ্রেশ মালাই আমি 1/4 কাপ ফ্রেশ মালাই দিয়েছি, একটু বেশি পরিমাণে মালাই ব্যবহার করেছি। এই সব নিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। পেস্ট তৈরি হয়ে যাওয়ার পরে আমি এই পাত্রে এটাকে বের করে নিচ্ছি। এইভাবে দেখুন, এটাকে আমি এই একটি পাত্রে এবার বের করে নিচ্ছি ভালো করে। খুবই এই শুধু একটা পেস্ট তৈরি করে নিচ্ছি, ম্যারিনেট করব এটার মধ্যেই পনিরটাকে, আর কিন্তু বিশেষ মশলা এখানে ব্যবহার হয় না। আফগানি চিকেন রেসিপি এর আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছি, সেটাও যেমন খুবই সহজে হয়ে যায়, তেমনি খুব সহজে কিন্তু এই আফগানি পনির রেসিপিও তৈরি হয়ে যায়। একদম ভিন্ন স্বাদের একটি পনির রেসিপি, কিন্তু ভীষণই টেস্টি এই রেসিপি। আমরা দেখুন সমস্ত পেস্ট একবারে বের করে নিচ্ছি। আমি খুবই সহজে এটা করবার জন্য একসাথেই সব পেস্ট করে নিয়েছি আলাদা আলাদা করে, আর দই বা ক্রিমটা আলাদা করে ফেটিয়ে নিয়েও করা যায়, বা একসাথেই সব ভালোভাবে পেস্ট একদম ব্লেন্ডারে দিয়ে করে নিলে রান্নাটা অনেক সহজ হয়ে যায় এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন, এটাকে পরে সামান্য আমি ওই ব্লেন্ডার জারে একটু জল দিয়ে যখন রান্না করব তখন একটু জল মিশিয়ে নেব। আর যে পনিরের টুকরোগুলো আমরা একটু নুন আর লেবুর রসে মেখে রেখেছিলাম, সেই পনির টুকরোগুলো এবার আমরা এই মশলাতে মিশিয়ে দিচ্ছি। এই যে পেস্ট তৈরি করেছি তাতে মিশিয়ে দিয়ে ম্যারিনেট করে নেব। 5-10 মিনিট একটু ম্যারিনেট করে রেখে দেবো, খুব বেশিক্ষণ রাখবার দরকার নেই। পনির টুকরোগুলো একটু বড় বড় করলে এরকম, তাহলে সুবিধা হয়। এগুলো যখন ফ্রাই করা হবে তখন ভেঙে যাবে না, বা খুব ভালোভাবে ফ্রাই হয়ে যায়। আবার রান্নায় যখন মেশানো হবে তখনও এটা ভেঙে যাবে না। এবারে তাওয়াতে দিয়ে দিচ্ছি 1 চামচ তেল। তেলটা গরম হলে আমরা পনিরগুলোকে ফ্রাই করে নেব। আমি এখানে এই তাওয়া ব্যবহার করেছি, গ্রিলড তাওয়া। আপনারা চাইলে নর্মাল তাওয়াতেও এই পনিরগুলোকে ভেজে নিতে পারেন। আমরা ম্যারিনেট করে রেখেছিলাম যে মশলার মধ্যে, সেখান থেকে জাস্ট পনিরগুলোকে তুলে তুলে নিয়ে এইভাবে ফ্রাই করে নেব। এর ফলে কি হবে, আমাদের ওই ম্যারিনেশনের মশলা কিন্তু থেকেই যাবে, শুধু এই পনিরের গায়ে যেটুকু লেগে যাচ্ছে সেইটুকু সমেতই আমরা পনিরগুলোকে ফ্রাই করব। এইভাবে সব দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে বসিয়ে দিলাম। মিনিট 2-3 একটা দিক ফ্রাই হয়ে গেলে তারপরে আবার উল্টে দেব, আরেকটা দিক ফ্রাই করে নেব। দেখুন, আমি গ্রিলড তাওয়াতে করেছি এই কারণে যে এটা একটুখানি বেশ সুন্দর ডিজাইন চলে আসে, সেই জন্য। না হলে এমনি তাওয়াতেও কিন্তু এগুলোকে ফ্রাই করে নেওয়া যায়। এইভাবে দেখুন দুটো দিক আমরা কিন্তু উল্টে পাল্টে নিয়ে এভাবে ব্রাউন করে ভেজে পনিরগুলোকে তুলে নেব। এইভাবে তুলে নেব। আমরা আফগানি চিকেন করবার সময়তেও কিন্তু ঠিক এইভাবেই করে নিয়েছিলাম। এবারে দেখুন, এই সব ফ্রাই করে নিয়েছি, পনিরগুলো তুলে নিচ্ছি। দুটো ব্যাচে আমি এগুলো ফ্রাই করে নিয়েছি। এবারে আমি একটি কড়াই বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিচ্ছি 1 চামচ বাটার।
আর এই যে পনিরগুলো ফ্রাই করেছি, একটুখানি তেল এখানে রয়ে গিয়েছে, সেই তেলটাই আমি এই বাটারের সাথে মিশিয়ে দিলাম। তেল আর বাটারটা ভালো করে একটুখানি গরম হয়ে এলে, তেলটা মেশানোর জন্য বাটারটা পুড়ে যাবে না, তার জন্য একটুখানি তেল দিয়ে দিলাম। এবারে এটা ভালোভাবে যখন গরম হয়ে এলো, এতে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি আর সামান্য কটা গোলমরিচ। তারপরেই বেশ ফোড়নের গন্ধ বেরিয়ে এলে আমরা এই যে ম্যারিনেশনের মশলাটা রয়েছিল সেটা দিয়ে দেব। কি সহজে হয়ে যায় দেখুন, আর কোনো রকম ঝামেলা কিন্তু এতে নেই। এই মশলাটাকেই এবার আমরা খুব ভালো করে কষিয়ে নেব, তাহলেই কিন্তু আমাদের রান্না কমপ্লিট। শুধু একটা মশলা পেস্ট করতে হবে, আর তারপরে পনিরগুলোকে ফ্রাই করে রান্না করে নিলেই আমাদের রান্না কমপ্লিট। এতে কিন্তু এবার আমি সামান্য একটু জল, বাটি ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। আর কোনো রকম গুঁড়ো মশলা এখানে আমি ব্যবহার করছি না, বা এখানে আর ব্যবহার করতে হবে না। এই যে পেস্ট, তাতেই দইও আছে, কাজু বাদাম পেস্টও আছে, আর পেঁয়াজ আদা রসুনও খুবই অল্প লাগে। ধনে পাতাটাই একটু বেশি ব্যবহার করেছি আমি। আপনারা চাইলে ধনে পাতাটা আরেকটু কম ব্যবহার করতে পারেন, তাহলে এর গ্রেভিটা আর একটু হোয়াইট থাকবে। আমি একটু ধনে পাতাটা বেশি ব্যবহার করেছি, তার ফলে গ্রেভিটা পুরো হোয়াইট হবে না, একটু গ্রিনিশ ভাব এতে থাকবে। এবারে আন্দাজ মতো একটু নুন মিশিয়ে দিচ্ছি। নুনটা আমরা শুধু পনির ম্যারিনেট করার সময় দিয়েছিলাম। এটা যখন ফুটে উঠলো, এবার গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে এটা 6-7 মিনিট হতে দেব, তাহলেই আমাদের এটা খুব ভালোভাবে কষে আসবে। একদম খুব ভালোভাবে মশলা কষে গিয়েছে, দেখুন বাটার আমাদের সাইড থেকে বাটার বেরিয়ে আসছে, বাটার ছাড়তে শুরু করেছে। সুতরাং মশলাটা আমাদের খুব ভালোভাবে কিন্তু কষানো হয়ে গিয়েছে। এবারে আমাদের রান্না একদমই শেষের পর্যায়ে চলে এলো। কত অল্প সময়ে রান্না হয়ে যায় দেখুন। এখানে এবার আমরা এই ফ্রাই করে রাখা পনির টুকরোগুলো দিয়ে দেব। গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে এই ফ্রাই করে রাখা পনির টুকরোগুলো দিয়ে মিনিট 2 একটুখানি এটাকে হতে দেব। তার ফলে পনিরগুলো আলাদা করে, আর পনির ফ্রাই করে নিয়ে একটুখানি নুন জলে অনেক সময় অনেকে একটু ভিজিয়ে রাখেন যাতে এটা সফট হয়, কিন্তু এইভাবে দিলে এগুলো ভেঙেও যাবে না, আবার একটু সফট হয়ে যাবে। আর বিশেষ করে আমি বরাবরই বলে থাকি, আমি যেহেতু বাড়িতে বানাই পনিরটা খুবই সফট হয়। আমি আরও একটু ধনেপাতা উপর থেকে ছড়িয়ে দিলাম, আর মিনিট 2 এটাকে এবার হতে দেব। তারপরেই আমাদের রান্না একেবারে গরম গরম সার্ভ করার জন্য রেডি। দেখুন কত সহজে হয়ে যায় এই আফগানি পনির। আফগানি চিকেনের মতো এটাও কিন্তু খুব সহজে হয়ে যায়, খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার রেসিপিটি নিশ্চয়ই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর আমার চ্যানেলের নতুন বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দিয়ে দিলাম 1/4 চামচ গরম মশলা গুঁড়ো। এবারে গ্যাসের আঁচ বন্ধ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 5-10 মিনিট। তারপরেই আমরা সার্ভ করে দেব আমাদের আফগানি পনির। দেখুন আমি একটু বললাম, যেহেতু আমি ধনেপাতাটা একটু বেশি ব্যবহার করেছি, তার জন্য এটা কিন্তু একটু গ্রিনিশ হয়েছে এর গ্রেভিটা। আপনারা চাইলে একটু হোয়াইট রাখতে চাইলে তাহলে ধনেপাতাটা আরেকটু কম করে দেবেন। আর যেহেতু ক্রিম ব্যবহার করেছি, মানে মালাই ব্যবহার করেছি, আমি ক্রিম ব্যবহার করিনি, একদম ফ্রেশ মালাই ব্যবহার করেছি, এর গ্রেভিটা কিন্তু ভীষণই ক্রিমি হয় আর খুবই টেস্টি হয়। রেসিপিটি নিশ্চয়ই ট্রাই করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আসবো আবারও অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।